দেখেন ওরে সালা পানি এর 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 উপরে কি ভিউটা হয় বলেন, মানে এইখানে বিকাল টাইমে এত ভালো লাগে। লাভ দাও। তো দেখতে পাচ্ছেন সবাই মানে এত সুন্দর জায়গা, ওরে এত সুন্দর একটা জায়গা, সেটা আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। জায়গাটা দুই পাশে পানি, একদম কি বলবো। আর এখানে হচ্ছে একটা টিলার আছে। যাই হোক এইখানে আসলে আই হোপ ওইখানে বসে একদম। তো এই প্লেসটা তো আপনারা আসতে পারেন। এখানে একটা রেস্টুরেন্ট আছে, তিনটা আমার ব্লগে চেক করতে পারেন। এরা হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই অফিশিয়াল ইউটিউব চ্যানেল। আজকে ঈদের প্রথম দিন। সো আজকে আমরা যাব হচ্ছে আমাদের এলাকাতে একটা সুন্দর একটা জায়গা হচ্ছে, মানে টং বলে। এটা হচ্ছে বেতোয়া থেকে একটু ভিতরে। সো আমার সাথে আছে এদিকে ইমরুল কায়েস, ইমরুল ব্লক। এই ইমরুল ভাই। সো এদিকে আছে ইমরুল ভাই, আর এদিকে আছে তামিম। এই যে ইমরুল খান, এই সব ছোট ভাই বাজার পিছু। এটা হলো বাইসতে, ওইটা হচ্ছে চাস্তো ভাই, এটা হলো বিআই, এটা হলো ইমরুল ভাই। এটা তো চিনে নি, সেনাবাহিনী ইমরুল ব্লক। আর বিআই ঠকছে, বিআই টিভিএস রাইডার কেনার কথা ছিল, ডিসকভার কিনছে। সো খুবই কষ্ট হয়েছে বিআই। আর আমরা আজকে যাব হচ্ছে বেতোয়া। সো এখানে সুন্দর একটা জায়গা আছে, আপনাদের দেখাবো। তো সবাই কথা না পারে আমরা এখন রওনা হই। চলো তাহলে, হ্যাঁ নাকি? ইয়েস ব্রো, চলো। সো এভরিওয়ান, আমরা এখন বাসা থেকে বের হইলাম। এখন যাব আমরা সেই বেতোয়া গ্রামে, সেই সুন্দর জায়গাটি আপনাদের দেখাবো। শালগ্রামপুর, এটাকে বলে শালগ্রামপুর গ্রাম। সো এইখান থেকে আমাদের ভরা এলাকা শুরু হয়েছে, মানে আমাদের বাসা থেকে প্রায় 4 কিলোমিটার দূরে। হ্যাঁ, 4 কিলো সামথিং এরকমই হবে। আর এইখান থেকে মানে ভরা এলাকা, নিচু এলাকা আর কি, পানি ওঠে। আর আমরা এখন যাব তেজপুরে। তেজপুর হইতেছে এইখান থেকে 7 কিলোমিটার। এই যে তেজপুর 7 কিলো। সো আমরা এখন শালগ্রামপুর বাজারে আছি। এখান থেকে আমরা তেজপুর যাব। তেজপুর গিয়ে ওইখানে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। সো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা এখন তেজপুরে। সো সবাই ভিডিওটা দেখেন। আমরা শালগ্রামপুর বাজার হয়ে এখন তেজপুরে যাব। সো সবাই দেখতে থাকেন, তেজপুরের ভিডিওগুলো আপনাদের দেখাবো। সো এভরিওয়ান, আমরা চলে আসলাম শালগ্রামপুর বাজারে। এটা হচ্ছে শালগ্রামপুর বাজার। বাজারে ব্রিজ, আমরা ব্রিজ পাড়ি হইলাম। আর এটা হচ্ছে সুন্দর একটা নদী। সো আর এটা হচ্ছে সুন্দর একটা নদী। সো এই নদী দিয়েই যাচ্ছে যমুনা সেতু যায়, এটা দিয়ে আর কি। মানে এটা ছোট নদী, এটা দিয়ে আর একটা বড় নদীর সাথে অ্যাড হয়েছে। সো এটা যমুনা নদীতে যাওয়া যায়, এটা দেয়া যমুনায় যাওয়া যায় আর কি। সো এটা হচ্ছে লঞ্চ ঘাট, মানে লঞ্চ ঘাট বলতে ছোট লঞ্চ ঘাট একটা, আমাদের লঞ্চ ঘাট আছে এখানে, ওইটাই ছোট লঞ্চ ঘাট। সো সবাই ভিডিওটা দেখতে থাকেন। আমরা এখন যাইতেছি, এখন বেতোয়া গ্রামে ঢুকবো। সো এই গ্রামটা অনেক সুন্দর। এটা হচ্ছে বটতলা, এই যে বট গাছটাকে বলে বটতলা। আর এখানে ছোট্টখাটো একটা পুকুর আছে। আর এটা হচ্ছে বহেড়াতুল ইউনিয়ন, এটা হচ্ছে ইউনিয়ন পরিষদ। এই যে নতুন হয়েছে আর কি, এলাকার মধ্যে রাস্তাটাও নতুন হয়েছে, অনেক সুন্দর একটা রাস্তা। আর এই জায়গাটাতে বেসিক্যালি আসলে মনটা এমনিতেই ভালো লাগে। সো দেখতেই পারতেছেন বাতাসটা এত সুন্দর। ওয়াও, যাইতেছি বেতোয়া গ্রামে ঢুকলাম। বেতোয়া গ্রামের এই জায়গাটা অনেক সুন্দর। দেখেন রাস্তার চারপাশে কি সুন্দর সবুজ প্রাকৃতি, ও একদম মৌসুম। এই গ্রামটা অনেক সুন্দর। এই কার যেন কি পড়ছে মোটরসাইকেলে, দাঁড়ান কি বললো, বাজারে ব্যাগ পড়ছে হাতে নি, দাঁড়ান, কার যেন বাজারে ব্যাগ পড়ছে। দাও এটা ওনাকে, দাঁড়ান আপনি, আমি নিয়ে আসতেছি। তো একজনের বাজারে ব্যাগ পড়ে গেছে, উনি খেয়াল করে নাই। আপনার ব্যাগ মনে পড়ছিল? ঠিক আছে, ওকে, ওয়েলকাম। সো ওনার বাজারে ব্যাগটা পড়ে গেছিল, ওনাকে বাজারে ব্যাগটা আইনে দিলাম। সো এখন আমরা বেতোয়া গ্রামে আছি। দেখেন কি সুন্দর একটা গ্রাম, তাল গাছ। আর এই পাশে হচ্ছে দেখা যাচ্ছে দুই পাশে পানি। ও
আমরা এমন একটা টাইমে আসছি, এত সুন্দর ভিউ, মানে এটা কল্পনা করা যায় না। এই ভিউটা কিন্তু আপনারা দুপুর টাইমে না আসলে পাবেনই না, বিকাল টাইমে এই ভিউটা পাবেন না, ঠিক আছে। ওয়াও, দেখেন গরু ও যেভাবে আসতেছিল আমি তো ভয় পাইছিলাম। সো দেখতে পারতেছি এই জায়গাটা অনেক সুন্দর, একদম ওয়াসাম। এটা হচ্ছে বিআইদের এলাকা, আমাদের রাজু আহমেদ ওদের বাড়ি ওই দিকে। সো আমরা এখন এখান থেকে তেজপুর যাব, সামনে থলচলা বাজার। সো সবাই ভিডিওটা দেখতে থাকি। নাও বেতুয়া থলচলা বাজার বলে, এটা নাম হচ্ছে থলচলা, আর এখানে ভিড় দিছে দেখা যায়। সো আমরা এখান থেকে চলে যাব তেজপুর। সো তেজপুর খুবই কাছাকাছি এসে করেছি, এটা হচ্ছে বেতুয়া বাজার। আমরা এখান থেকে যাব এদিকে। সো এখান থেকে হচ্ছে সেই প্রাকৃতিক দৃশ্যগুলো যেগুলো দেখা যায় আর কি। ওয়াও, এই জায়গাটাতে না আসলে আমি কি বলবো। সো ভিউয়ার্স, আপনারা সবাই মিস করবেন, এত সুন্দর জায়গা। এই যে দেখেন লঞ্চ, মানে লঞ্চ না, নৌকা আর কি, বড় নৌকা, এগুলো আছে ইঞ্জিনে চলে। সো দেখেন এই জায়গাটা এত সুন্দর, সেগুলো আপনাদের ভিউ শেয়ার না করলে আপনারা বুঝতেই পারবেন না যে কি জায়গা সুন্দর, একদম নিকলির মতন, তাই না। সো দেখেন ভিউটা, দেখেন একদম ওয়াসাম একটা ভিউ। সো আমরা এখানে সো মেঘটা অনেক সুন্দর। এখান থেকে তেজপুর 4 কিলো, অলরেডি আমরা 3 কিলো এসে পড়েছি, আর মাত্র 4 কিলো আছে। এই ভিউটা ওয়াসাম, নকিল বিল বলে এটাকে, একদম তেজপুরের সাথে অ্যাটাচড হয়েছে। ওটা হচ্ছে বহেরা তোল, ওই যে স্পিড বোট চলতেছে, ওই যে স্পিড বোট যায়। সো সবাই ব্লগটা দেখতে থাকেন, এনজয় করতে থাকেন। আজকে এদের প্রথম দিন আমরা বের হইলাম, জন্য ভেরি পারফেক্ট। আর এই জায়গাটাতে ও এত সুন্দর জায়গা, ভিউ ও ওয়াসাম একদম। আপনাদের কি বলবো, এই ভিউটা মানে এইখানে বিকাল টাইমে এতই ভালো লাগে। 5টার দিকে আমি মাঝে মাঝে এসে বসে থাকি, আমি আমার কাজিন ফ্রেন্ড বসে আড্ডা দেই। সো কি বলবো, এক কথায় অসাধারণ অসাধারণ। এখান থেকে ওই মাথা পর্যন্ত এতই সুন্দর। আমি যাইতেছি আর আপনাদের ভিডিও শর্টগুলো দেখাচ্ছি। সো ওদের ক্রস করে যাই, কারণ আপনাদের ভিডিও শর্টগুলো দেখাইতে হবে। সো দেখেন এই যে ও একদম ওয়াসাম, কি বলবো, দেখেন ওরে সাল, আর পানি, এর উপরে কি ভিউটা হয় বলেন, এর উপর ভিউ হয়। ওয়াও, দেখেন কি। সো দেখতে পাচ্ছেন, সো এইটা সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছি। পানির ঢেউটা অস্থির, যেটা আপনারা না আসলে বুঝতে পারবেন না। আর এদিকে ছোট একটা লঞ্চ, এদিকে একটা রেস্টুরেন্ট। সো আমরা এই যে দেখেন ভিউ, এই ভিউ আসলে না আসলে আপনারা মিস করবেন। আই থিঙ্ক আমি রেস্টুরেন্ট এখনো খাই নাই, পানির উপরে রেস্টুরেন্ট, একদম এক কথায় অসাধারণ। আর এই রেস্টুরেন্টটা পানির উপরে বসছে, এদিকে হচ্ছে ছোট একটা খাল, আর এটাও পানি অনেক সুন্দর। যাক, এটার ভিতরে এখন আর ঢুকবো না, আপনাদের এই দৃশ্যগুলো দেখাই। সো দেখেন পানির যে ঢেউটা এক কথায় অসাধারণ। পানির ঢেউ যেটা আপনারা এখানে না আসলে, আর ওই যে ছোট বাচ্চারা এখানে দেখেন ই করতেছে, খেলাধুলা করতেছে, ওটা তো এক কথায় অসাধারণ। সো এইখানে আমরা একটু দাঁড়াবো, মানে হেই
এই যে পোয়াই মানে দেখেন খেলাধুলা করতেছে। সো আমরা চলে আসলাম সে আমাদের কাঙ্ক্ষিত জায়গাতে। এই এই লাভ দাও, লাভ দাও। সো দেখতে পাচ্ছেন পোয়াই মানে লাভ দিস। ও দাঁড়াও, আমি বলা মাত্র লাভ দিবা, ঠিক আছে? চলে আসলাম হচ্ছে সেই যে জায়গাতে আপনাদের বললাম, সেই জায়গাতে আমরা এখন এসে পড়েছি। সো আমরা এই এলাকাটা দেখতেছি এবং অনেক ভালো লাগতেছে। দেখেন আমার চারপাশে কি সুন্দর, যে মানে কি সুন্দর পানি। তো এগুলো দেখতে আসলে অনেক ভালো লাগে। গ্রাম এলাকা, তো গ্রাম এলাকা দেখতে অনেক সুন্দর এবং আপনারা না আসলে বুঝতে পারবেন না যে গ্রাম এলাকাটা কত সুন্দর। আমার সাথে আছে হচ্ছে যে বিআই সাহেব। হ্যালো। তো সে তো এখন দাড়ি দুড়ি রাইখে একদম কি জানো হয়েছে খান সাহেব, হ্যাঁ মুসলিম হয়ে গেছে। তাড়াতাড়ি কি বললো তখন? নুরানি হয়ে গেছে। সো দেখেন এই যে বিয়ে সাহেব কিরকম হয়ে গেছে দেখছেন, একদম দাড়ি ধরে খালি হেলো হেলো করতেছেন। দেখছো কি বলে এইসব। যাই হোক, আর এদিকে হচ্ছে যে চাস্তো ভাই ছবি তুলতেছে। এই যে খান সাহেব, খান সাহেব দেখা যাচ্ছে ছবি তোলার জন্য প্রস্তুত হয়ে আছে। এই খান সাহেব, তুমি কি কি খাওয়ার জন্য এখানে দাঁড়াইলা? আমরা লেবু শরবত খাওয়ার জন্য দাঁড়াইলাম এইখানে। সরি ভাই, ভালো লাগলো। সো এখানে যে লেবুর শরবত খাওয়ার জন্য দাঁড়াইলাম আমরা। মামা লেবু শরবত বানাইতেছে, আমরা লেবু শরবত খাবো। এই যে সবাই দোকানে দেখেন এই পানির সাথে লেবুর শরবতের দোকান। ওফ, দোকানটা অনেক ভালো চলবে। আর এই যে হুজুর নুরানি, চেহারাটা নুরানি মতন গেছে, চেহারাটা নুরানি মতন হয়ে গেছে। শরবত খাবি কি? এই যে তো আমরা এই যে মামার শরবত খাইতেছি। তো মামার শরবতটা মনে হয় খুব মজা হবে, যেভাবে গোটা দিতেছে উনি। তো দেন, আচ্ছা প্রথমে খাও খান সাহেব, খাও তুমি বড়। সাব্বি ধর, আমি খাই। ক্যামেরা ধর, আমার দিকে ধর। আমরা খাইতেছি, সেই টেস্ট। দেখেন এখানকার ভিউটা। আমরা এখন এই দিক দিয়ে যাইতেছি, এদিকের ভিউটা দেখেন। সো এক কথায় অসাধারণ। আর রাস্তার এই ভিউটা জাস্ট আপনাদের কি বলবো, অসাধারণ একটা ভিউ। সো আমরা অ্যাকচুয়ালি আমি গাড়িতে হর্ন লাগাইছি, ঠিক আছে, কালকে লাগাইছি এটা। সো হর্নটা দিতেই মন চাই, খালি এত সুন্দর, ভালোই লাগে। ও পোলাইবানের মতন হর্ন দেই। আসলে হর্ন হচ্ছে শখের জিনিস, লাগাইলাম একটু ভালো দিকে। সো আমরা এখন চলে আসলাম তেজপুরে। দেখতে পাচ্ছেন এখানে রাস্তাটা খুবই মারাত্মক। আর এখানকার কিছু ভিউ আপনাদের দেখাবো, সেই জন্য নিচে নামাই দিলাম গাড়িটা। দেখেন দেখেন এত সুন্দর, এত সুন্দর জায়গা। ওরে এত সুন্দর একটা জায়গা, সেটা আপনারা না দেখলে বুঝতেই পারবেন না জায়গাটা কত সুন্দর।
সো এদিকে আর যাওয়া যাবে না, এই জায়গাটা পানি হয়েছে। সো দেখতে পারতেছি রাস্তায় পানি উঠে গেছে, এদিকে আর যাওয়া যাবে না। দেখেন দুই পাশে পানি, একদম কি বলবো। আর এখানে হচ্ছে একটা টিলার আছে, যাই হোক এইখানে আসলে আই হোপ ওইখানে বসে আড্ডা দেওয়া যাবে, কারণ ওই জায়গাটাতে হচ্ছে পানির মাঝখানে একটা ছোট্ট একটা টিলার, ওই টিলারে আড্ডা দেওয়া যায়। আমরা মাঝে মাঝে আসি ওইখানে আড্ডা দেই, আপনাদের দেখানোর জন্য শেয়ার করলাম। এই নামো, তুমি নামো, তুমি গাড়িতে নবাবের মতন বসে আছো কেন? সো দেখতে পারতেছি এই যে আমাদের এখানে আছে খান সাহেবেরা। সো আমরা এখন এখানে আটকে গেছি, এখন কি বলবো, করণীয় কি আমাদের? এখানে কি নৌকাতে পারি হইতে হবে? সো এই যে দেখেন তেজপুর, এটা হচ্ছে তেজপুর বিচ, আর এটা হচ্ছে তেজপুর নদী যেটা যমুনায় যা দেখছে। আর এটাতে জামালপুর গেছে, এদিকে মধুপুর হয়ে জামালপুর, এদিকে টাঙ্গাইল যমুনা সেতু, ঢাকাও যাওয়া যায়। আর এটা তেজপুর ব্যাকগ্রাউন্ড, ও একদম অসাম, ঠিক আছে, সেই ভিউ। ও এত সুন্দর জায়গা, এটা আসলে না আসলে মিস করবেন, তেজপুর ব্রিজ। সো এদিকে দেখেন, এদিকে দেখেন, ও আকাশটা দেখেন, একদম অসাম। সো বিউটিফুল বিউটিফুল বিউটিফুল। হচ্ছে ঘোড়াশিল বাজারে। সো সামনে একটা মসজিদ আছে, মসজিদটা অনেক সুন্দর, মসজিদের মিনারটা সুন্দর, অনেক দূরে থেকে দেখা যায়। আপনারা হয়তো বা দেখতে পারতেছেন, ও আল্লাহ তাআলার মসজিদ এত সুন্দর, এটা বলার মতো না। তো এক কথায় অসাধারণ, আল্লাহর জিনিস, একদম ভিউটা সেই একদম অসাধারণ। সো আমরা এখান থেকে ডানে মোড় করবো, গাড়ি আছে পিছে। সো এই যে আমরা 3 গাড়ি নিয়ে আসছি, 3টা গাড়ি চাইতেছি এখন। এখানে আমার ঈদের নামাজ হয়, অসাধারণ। ওফ, আল্লাহ তাআলার জিনিসগুলো দেখতে আসলে কিন্তু অনেক ভালো লাগে। যে মানে কিছু কিছু এলাকার মানুষ শৌখিন, যারা হচ্ছে মানে যারা আল্লাহ তাআলার ঘর সুন্দর করে বানায় এবং আল্লাহ তাআলার জন্য যে ঘর বানাইছে, তাদের মনটা একদম শৌখিন। কারণ যাদের মনটা শৌখিন তারা আসলে মানে এইগুলা বানাবে, ঠিক আছে। আজ থেকে প্রায় মনে হচ্ছে 15-16 বছর আগের ব্রিজটা পুরনো, এটাতে যমুনায় যায়। সো এটাতে আমরা গেছি, যমুনার রাস্তা 2টা, এটাতেও যমুনায় যাওয়া যায়। সো এই ব্রিজটা খুবই রিস্ক, মানে এই যে কাজ করতেছে আর একটা ব্রিজ বানাবে। সো আর এই মাথা থেকে মাথা পর্যন্ত মানুষের ধরায় না। আর এটাতে পলাশতলিও যাওয়া যায়, পলাশতলি নিয়ে তো ভিডিও আপলোড করা আছে। সো একদম এক কথায় অসাধারণ ব্রিজটা। বিকেলে প্রচুর মানুষ হয়, আমরা এখন আসছি একদম পুরো দুপুরে, বাজতেছে 12টা 8। সো দেখতে পারতেছি আমরা এই ব্রিজের কর্নারের দিকে আছি। এখানে বিকেলে অনেক দোকানপাট হয়, আই থিঙ্ক। এই খান সাহেব বলুন, চলো কিছু ভাই। সবগুলো দোকানপাট এদিকে। খাই কিছু, আসো। বয়রা তোলা আছে, বয়রা তোলা আছে। খান সাহেব, সো এটা ঝালমুড়ির দোকান। আসো আমরা ঝালমুড়ি টালমুড়ি খাই, চালতার আচার খাই, গাড়ি রেখে সেদিকে ঝালমুড়ি আর চালতার আচার খাই। সো আমরা এখন এখানে আসলাম, ঝালমুড়ি আর চালতার আচারটা খাবো। এখানে ঝালমুড়ি আর চালতার আচারটা খুব মজা। সো এখানে গাড়িটা রেখে যাই, রোদ্রের মধ্যে গাড়ি রাখলে তো 10 মিনিটে একদম গাড়িটা হিট হয়ে যাবে। অনেক দোকানপাট বসে এইখানে বিকেল টাইমে। আর এইখানে এই ইমরুল ভাই, গাড়ি তো একদম গরমে হিট হয়ে যাব, তাড়াতাড়ি চলো ঝালমুড়ি আর ওই চালতার আচারটা খেয়ে যাই। সো আমরা এখন খাবো হচ্ছে ঝালমুড়ি, চালতার আচারটা আমার খুব ফেভারিট। সো দেখতে পাচ্ছি মামার ঝালমুড়ি। মামা এই ফুচকা
সো এখানে দেখতে পাচ্ছি মামা এটা চালতার আচার এটা আচ্ছা হ্যাঁ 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 এটা হচ্ছে বড়ইর আচার চালতার আচার এটাও চালতা এখানে আছে ফুচকা চানাচুর সো অনেক সুন্দর এই যে বসার জন্য সুন্দর একটা জায়গা আছে মামা আপনার দোকানে স্পন্সর করে দিলাম স্পেশাল করে বানায় না আমাদের জন্য ঠিক আছে সো আমরা এখানে দাঁড়া হচ্ছে যে হলো দেখেন পানির ফিল নিয়ে ফুচকা খাওয়ার মজাই আলাদা ও আমরা চলে আসলাম হচ্ছে রতনগঞ্জ ব্রিজে এখানে আমরা ফুচকা খাইতেছি এই যে আমাদের দেখেন টিম ছোট ছোট টিম বাহিনী এগুলো বড় হবে যখন তখন তো মানে আমাদের মতন এরকম খালি ঘুরবে তো ওই যে আমরা সবাই এখন ফুচকা খাবো যে আমার সাথে খান সাপ আর এই যে আছে যে বিআই সাপ হ্যাঁ হাবিবি আছে আর এই যে এদিকে খান সাপ এখন সবকিছু জাল ডাল দিতেছে আমি কিন্তু জাল দিয়েছি ওরা কিন্তু জানে না ঠিক আছে তো এখন সবাই খাবে আমিও খাই আল্লাহ ছবির ভিতরে না কেন সবাই খাওয়া শুরু করছে মামা মজা আছে তো অনেক মজা ঝাল হয়েছে বেশি মামা যে বলতেছিল চেহারা কাটতে হবো সো তাই প্রচন্ড ঝাল হয়েছে বেশি ঝাল না তো খাও মামা ঝগড়া করো না তোমরা Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now, I made mistakes but now I don't ever wanna be alone. I don't really ever feel at home. On my own, in the zone, that's the only way I know. Feeling low, about to blow back up. Here I won't ever let the doubt creep in. Gotta pop a couple more aspirin. I don't think I'll ever let you in. Easier to break it off best friends. I don't really understand myself. I don't really understand, need help. I don't wanna be left on the shelf. Couldn't even hear me if I yelled. It's so cold outside. I'm alone, I'm alright. It's so cold outside. I'm alone, I'm alright. It's so cold. Break down, always feel like I could break now, but I never let it take me to that place now. I won't ever let my thoughts get away now. I got better things to do, picking fate now. I just wanna be the best, call me great now. I don't know if I'm okay or insane now. I remember better days on the playground, hoping I can find my way. Even when I'm feeling down, I fight. Even when I don't know what is right, I'ma pick a side and I'ma take pride. I will decide my fate and I will never let them tell me who I am. If you try to shake me, I'll be damned. Planet on the ground is where I stand. Never give up, that was always the plan. It's so cold outside. I'm alone, I'm alright. It's so cold. ঝাল খেয়ে অবস্থা খারাপ এখন মামার স্পেশাল একটা শরবত খাবো মামা আমাদের শরবত খাওয়াবে বাদাম দেন নাকি বাদাম বাদাম দাও খাবার আছে ধরো না কেন ঝাল ভালো করে এখানে দেখতে পাচ্ছি কাজু বাদাম এটা হচ্ছে কাঠ বাদাম মামা কাজু বাদাম কোথায় এই যে এটা হচ্ছে কাজু বাদাম এই যে কাঠ বাদাম পিস্তা বাদাম এই যে সব বাদামের আইটেম দিয়ে শরবত বানানো হয় তারপরে হচ্ছে যে হলো আনারসের শরবত কমলার শরবত সবকিছু আছে তারপরে এটা কি এলোভেরা মামা ট্যাঙ্ক দিছেন কষ্ট পাইলাম সব ব্যবস্থা করে আছে ট্যাঙ্ক কেমন সব দিছেন না তো ওলাই মানে খেয়ে ভালো মামা দিকে একটা দেন জাল ধরছে এদিকে ধরো আমার এদিকে ধরো জালা বাসতেছ না তুমি
ও আমার মিষ্টি আনাই তো মিষ্টি কম দিয়েছে মিষ্টি কম খাওয়ানো সামনে পিছনে দোকান দিয়ে আবার জিনিসপত্র পিছনের দোকান থেকে বাস্তবদের এক বইয়ের চালান না কি দোকানে নিজের দোকানে এক বইয়ের চালান না। যাই হোক ভালো লাগছে মামার শরবতটা দুপুরবেলায় শরবত খেয়ে ঝালটা কমাইলাম আমি নিজেই ঝাল দিতে বুঝছি এখন নিজেই শেষ ঝালে কিন্তু বাই বাই গুড বাই টাটা সি ইউ যারা হয়ে গেছে। তো তারপরেও আপনাদের আসছি যেহেতু আর একটা সিন দেখায়া যায়। সো পানিগুলা দেখেন আসলে কিন্তু এইখানে আসলে ভালোই লাগে। তো ডেলি ব্লগ কিন্তু বহেরাতলি করা যায় সবসময়, কারণ এইখানের যে ওয়েদারটা দেখেন ও একদম জোস। আর এই 2 দিনে পানি আরো প্রচুর বাড়ছে। অ্যাকচুয়ালি বিকালে তো ধরাবি না এইখানে। আজকে বিকেলে আমরা যে টাইম আছি দুপুর, ঈদের প্রথম দিন। সো ও জায়গাটা অস্থির একদম। সো এই প্লেসটা তো আপনারা আসতে পারেন। এইখানে একটা রেস্টুরেন্ট আছে 3টা, আমার ব্লগে চেক করতে পারেন, এর আগের ব্লগে আপলোড করে দেওয়া হয়েছে। সো এই ব্লগে চেক আউট করে আসতে পারেন। এই রেস্টুরেন্টের ভিডিও রিভিউ দেওয়া হয়েছে। সো আমি আসলে দোকান স্পন্সর করেই দিই, ঠিক আছে, কিন্তু আমাকে কেউ দেখে না, কষ্ট। সো যাই হোক, সবাই এই ব্লগটা দেখতে দেখেন। আমরা বহেরাতুল নিয়ে কোনো কথা বলবো না, এখানে মিউজিক লাগাই দিব, কারণ মিউজিকগুলো আপনারা উপভোগ করেন, কারণ এখানে ভিডিও অলরেডি করা হয়ে গেছে। হইলো হচ্ছে স্প্রাইট স্পন্সর করলো বিয়ে সাহেব তামিম, ওই যে নুরানির মতন চেহারাটা যাকে দেখলেন এই বিয়ে সাহেব স্পন্সর করছে, সে আমাদের আজকে খাওয়াইছে। স্পন্সর বাই এমডি তামিম হচ্ছে, তাই না? এই যে সে আজকে আমাদের সবাই খাওয়াইলো। ও ধন্যবাদ, অনেক ধন্যবাদ বিয়ে সাহেবকে। ধরো